ভিডিও করেন পরে একটু হালকা শাসন করে ভিডিও করেন পাম্পার লাগলে পাম্পার বেড়ে যাবে গেটের কাছে দাঁড়িয়ে সমস্যা নাই আমি গেটের কাছে দাঁড়িয়ে আরে পার্সেন্ট খারাপ গেট শিবা গেটের কাছে দাঁড়িয়ে তো বলছি না তারপর যাচ্ছি এখন এটা বলো ওইটা আর এই জায়গা কে রাখছে এটা কয়টা হোগি দেখছেন কয়টা বোনের পরীক্ষার মধ্যে একবার গেছিলাম রে ভাই মনে হয় কি চোখে পানি চলে আসছে